ইরানিস কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের জন্য তৈরি করছি একটা চিংড়ি মাছের রেসিপি, যার জন্য আমি সকালবেলায় চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে আমি এর খোসা ছাড়াইনি, আপনারা চাইলে খোসা ছাড়াতে পারেন। আমি এটাকে ম্যারিনেট করে রেখেছি। ম্যারিনেটের জন্য আমি নিয়েছিলাম হচ্ছে কর্নফ্লাওয়ার 3 চামচ, সাদা ময়দা 3 চামচ, একটা ডিম, আর এর সঙ্গে আছে চিলি ফ্লেক্স, আদা রসুনের পেস্ট 1 চামচ, সয়া সস, ভিনিগার, নুন আর একটুখানি টমেটো সস দিয়ে এটাকে আমি সারাদিন ম্যারিনেট করেছি। আমি প্রনগুলোকে কাঠির মধ্যে ঢুকিয়ে দিয়েছি, সঙ্গে ক্যাপসিকাম আর পেঁয়াজ সারিবদ্ধভাবে দিয়ে এবার এটাকে আমি ফ্রাই করব। আমি প্যানের মধ্যে সাদা তেল দিয়েছি এবং তেলটা প্রায় গরম হয়ে এসেছে। এবার আমি এক একটা কাঠি, অন্তত 2টো কাঠি এখানে ধরবে, আমি 2টো করে কাঠি এখানে দিচ্ছি। এটাকে ওপর দিয়ে আমি ব্যাটারটাকে কোটিং করে দেব। আবার যখন ওপিটটা ভাজা হবে, ওপিটেও এই একইভাবে ব্যাটার দিয়ে দেব, এরকমভাবে দিয়ে দেব। দেখুন আমার প্রত্যেকটা স্টিক এইভাবে ভাজা হয়ে এসছে। এই লাস্ট 2টো স্টিক ভাজা হলে এবার আমি একটা হাতে নিজে তৈরি সস করবো, সেই সসের মধ্যে এগুলোকে ডিপ করবো। আমার প্রায় ভাজা শেষ। আমি যেই প্যানের মধ্যে ফ্রাই করেছি সেই প্যানের তেলের মধ্যেই 8 থেকে 9টা রসুন কুচিয়ে দিয়ে দিচ্ছি। এটাকে 2-1 সেকেন্ড একটু ফ্রাই করবো। এটাকে একটু ফ্রাই হতে দিতে হবে, এভাবে তেলের মধ্যে ফ্রাই করব। এর মধ্যে এবার আমি একে একে সব জিনিসগুলো মেশাবো। এখানে আমি গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, সয়া সস দিচ্ছি 1 চিপি, বড় চিপির 1 চিপি সয়া সস দিচ্ছি, দিচ্ছি 1 চিপির মতো ভিনিগার, দিচ্ছি শেজওয়ান চাটনি, টমেটো সস, সামান্য একটু কাসুন্দি দিচ্ছি আমি এতে, আন্দাজ মতন নুন, আর আমি এখানে কর্নফ্লাওয়ারটাকে 2 চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছি, সেটাকেও মিক্সড করবো। এটা জাস্ট আগে একটু মিশিয়ে নিই। এটাকে ভালো করে 2-3 সেকেন্ড নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে এর মধ্যে কর্নফ্লাওয়ারের যে জলটা আমি গুলে রেখেছি সেটাকে এর মধ্যে দিয়ে এটাকে একটুখানি ঘন হতে দিতে হবে। তারপর এর মধ্যে অল্প একটু চিনিও অ্যাড করবো। সসটা ঘন হয়ে এসছে, তার মধ্যে অল্প একটু চিনি মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি আস্তে আস্তে যে ভেজে রেখেছি চিংড়িগুলো, সেই স্টিকগুলো এর মধ্যে দিতে থাকবো। দেখুন আমার সসটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার ওই প্রনগুলো, ভেজে প্রন যে রেখেছি সেই স্টিকগুলো আমি এর মধ্যে এক এক করে ডিপ করব, দিয়ে এর গায়ে ভালো করে সসগুলো মাখিয়ে নেব। আমার প্রন ফ্রাই উইথ সস রেডি। দেখুন দেখতেও খুব সুন্দর লাগছে। আপনারা প্রত্যেকে এটা ঘরে তৈরি করতে পারবেন। আপনারা করে দেখুন কেমন লাগে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।